টাইম পাইলাম না তাও। ব্যায়াম পড়ে নাকি? ব্যায়াম তো কালকেই দিই ভাই। হ্যাঁ কালকে তো ব্যায়াম। একটা ভালো মাছ পড়ছে। কাঁকড়া পাড়া দিই। দাঁত দিও নাকি আমার মাছের জাল নাকি? দুপুরে একটা পুঁটি আছে বড় দেখছি। তা পুঁটিগুলো সব তাজা আছে, একটা জিনিস ভালো। এটা একটা পুঁটি মরে নেই, বড় বড় সাইজ। ডিম আছে তো পেটে, পেট ফোলা। এই আছে এই কার হারে তাই দেখলাম। এটা আসি বুঝতে পেঁয়াজ খাওয়া গেছে। মনে মরা মুজি ফুলিয়ে লাইছে খালি মরা লাই। কাল আমাকে 5 যায় ভাড়া দিয়ে দিচ্ছে ফুক গেছে। তাহলে যাই টাকি মুড়ি গেছে। ওরা বেচছে সেই গল্প হইতেছে বুঝিস নি। কাল 250টার মাছ বেচছে আলামিন। আমি কাল সন্ধ্যের সময় কইলাম যে মাছ বাঁচছে আপনি জালে। পুঁটি এটাই মরা। বাবা ছুটি হয়েছিলেন পুঁটি কাল চল্লিশ খাওয়া হলে মোটামুটি পুঁটিগুলাই ভালো।